একটা ফোল্ডেড ক্যানভাসের 4.25 ইঞ্চ আর 3.25 ইঞ্চে মার্ক করে বক্স তৈরি করলাম। ভেতরের দিকে হাফ ইঞ্চি করে নিয়ে এইরকম আরেকটা বক্স তৈরি করলাম আর নিচে একটা স্লিট রাখছি। এবার দেখুন এইরকমভাবে কোনাকুনি করে বোট নেক তৈরি করলাম আর এইখানে স্লিটটা কাট করে নিলাম। একটা ফ্যাব্রিকের উপরে আমরা এখানে আটকে নিয়ে হাফ ইঞ্চি করে ফোল্ড করে স্টিচ করছি। আর নর্মাল যে আমাদের রিলের সুতো, সেই রিলের সুতোকেই ডাবল করে নিয়ে ছুঁচে ওপরের ছুঁচেই কিন্তু লাগিয়ে নিয়েছি। আর এইরকমভাবে কিন্তু স্টিচ করে নিয়ে আমরা এরকম এমব্রয়ডারি নেক ডিজাইন তৈরি করছি। তো এই ডিজাইনটা যে কেউ তৈরি করতে পারবেন, যে কোনো বিগিনার্সও এটা অনায়াসে তৈরি করতে পারবেন। এবার নেকটাকে সামনের দিকে টার্ন করে নেব আর এইভাবে স্টিচ করে নেব। আর এখানে একটা কিনারি বরাবর সুন্দর কন্ট্রাস্ট কালারের লেস লাগাবো। এখানে সরু লেসই লাগাতে হবে, নাহলে কিন্তু আপনার এভাবে টার্ন করে ঘুরবে না। তো এইরকমভাবে নরম সরু টাইপের লেস লাগাবেন, তাহলেই নেক ডিজাইন রেডি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।